হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। এই মুহূর্তে আমি রয়েছি চিস্তি টেরাসে, আর এটা হচ্ছে ঢাকা নিউ সুপার মার্কেটের গ্রাউন্ড ফ্লোরে 819 নাম্বার শপ। ভিউয়ার্স, এই শপটিতে কিন্তু আপনারা সকল ধরনের হোম অ্যাপ্লায়েন্স এবং কুকারিস আইটেমগুলো পেয়ে যাবেন সবচেয়ে রিজনেবল প্রাইসের মধ্যে। তো আজকের ভিডিওতে মূলত আমি আপনাদের মিডিয়া ব্র্যান্ডের একটা গিজার আইটেম দেখাবো। এটার প্রাইস এবং কোয়ালিটি সম্পর্কে বিস্তারিত জানানোর চেষ্টা করব, আর সেই সম্পর্কে আজকে আমাদের হেল্প করবেন এই শপ থেকে শামীম ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন? আলহামদুলিল্লাহ, ভালো আছি। তো আজকে আমাদের দর্শকদের আপনি মিডিয়া ব্র্যান্ডের গিজার আইটেম দেখাচ্ছেন, এটা মূলত কত লিটারের? এটা মূলত হচ্ছে 50 লিটার। 50 লিটার পানি ধরবে। জি। গরম হতে কতক্ষণ সময় লাগবে? এই 12 থেকে 15 মিনিটের মধ্যে পানিটা গরম হয়ে যাবে। সর্বোচ্চ 12 থেকে 15 মিনিটের মধ্যে গরম হয়ে যাবে। তো এটার প্রাইসটা কত নিচ্ছেন? এটা আমরা প্রাইস দিচ্ছি হলো মাত্র, যেটা আমরা পাইকারি মূল্য বলে থাকি সেটার মূল্য দিচ্ছি আমরা মাত্র 12,000। আর এখানে আপনাদেরকে আমি একটা জিনিস দেখাইতে চাই। এটা হচ্ছে প্রথমে আমি আপনাদেরকে বলবো, এটা ব্র্যান্ড হচ্ছে মিডিয়া। আর এখানে আপনার যে রেগুলেটরটা দেখতেছেন, এখানে আপনার লো আছে এবং হাই আছে। অনেক সময় দেখে গেছে আমরা বাচ্চাদেরকে গোসল করাতে চাই, আর যেহেতু সামনে করোনা, এর কারণে আমাদেরকে গরম পানি দিয়ে গোসল করাটাই ভালো। যার কারণে এটা আপনারা ওই বাচ্চাদেরকে গোসল করাইলে কুসুম গরমটাও করতে পারবেন, বয়স্কদের ধরেন আপনি একটু মিডিয়াম গরম করতে পারবেন, এবং ফুললি যে গরমটা সেটা আপনারা করতে পারবেন। এখানে একটা রেগুলেটর দেওয়া আছে। আচ্ছা, আপনারা মিডিয়াম, লো এবং হাই তিন ভাবেই গরম করতে পারবেন। জি। আর এখানে আপনাদের যেরকম প্রয়োজন সেভাবেই আপনারা গরম করতে পারবেন, পানিটা গরম করতে পারবেন। আর এখানে একটা আপনার গরমের মিটার দেওয়া আছে। আপনি কি পরিমাণ পানিটা গরম হয়েছে এখানে আপনার শো করবে। এখানে যে ফিটিং এর ব্যাপারটা, এখানে আপনার দুইটা লাইন আছে। এটা দিয়ে আপনার ঠান্ডা পানি ঢুকবে আর এটা দিয়ে গরম পানিটা বের হবে। আর এখানে আপনারা খেয়াল করেন, এটা হচ্ছে মিডিয়া ব্র্যান্ড, আর এটা ওয়াট হচ্ছে 2000 ওয়াট। এটা সাইজ হচ্ছে 50 লিটার। এটা আপনার যে অনেকে ভাববেন যে এটা আমি এত বড় একটা জিনিস কিনবো, এটা ওয়ারেন্টি কি আছে? আমরা 5 বছর ওয়ারেন্টি দেওয়া আছে। আর এটা মূলত যদি ঢাকার মধ্যে হয় আমরা বাসায় গিয়ে সার্ভিস করে দিতে পারবো। আর ঢাকার বাইরে হইলে আপনারা যদি ফোন করেন আমাদের মিস্ত্রি যাবে, কিন্তু মিস্ত্রি যাওয়ার যে গাড়ি ভাড়ার খরচটা এটা আপনাদেরকে দিতে হবে যদি ঢাকার বাইরে হয়। আর ওয়ারেন্টি তো আমরা 5 বছর দিচ্ছি। আর এখানে যে বিষয়টা, মূল্যটা আমি আরেকবার বলে দিচ্ছি। এটার মূল্য দিচ্ছি মাত্র 12,500 টাকা। আপনি 12,500 টাকা হইলে এই 50 লিটারের যে গিজারটা, এবং সুন্দর একটা গিজার এবং কোয়ালিটিফুল একটা গিজার আপনারা আমাদের কাছ থেকে নিতে পারবেন। দর্শকদের সুবিধার্থে আপনার শপের অ্যাড্রেসটা দেখিয়ে দেন। হ্যাঁ, এই হচ্ছে আমাদের অ্যাড্রেস, চিস্তি ট্রেডার্স, 819 ঢাকা নিউ সুপার মার্কেট, দক্ষিণ নিচতলা, পোস্ট অফিস সংলগ্ন গেট, মেন রোড। এখানে যে আপনার 3টা নাম্বার দেখতেছেন, 3টা নাম্বারই ইমো এবং বিকাশ এবং ভাইবার এবং ওয়ার্কশপ দুটাই আছে। আপনারা যেভাবে খুশি আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন। এবং প্রবাসী ভাই যারা আছেন তাদেরকে আমি আপনাদেরকে বলবো, আপনারা অনেকেই বাসায় গিজারটা লাগানোর ইচ্ছুক, তাহলে আমাদের সাথে ফোনের মাধ্যমে যোগাযোগ করবেন। এবং আপনারা যদি অ্যাড্রেস, মোবাইল নাম্বার আর একটা নাম দিয়ে দেন, আমরা কুরিয়ারের মাধ্যমে ঢাকার বাইরে পৌঁছে দিব। এবং আপনারা অনেকেই ভাববেন যে এটা আপনারা কিভাবে নেবেন, অনেকেই বলেন, অনেকেই দেখা গেছে যে ভাবেন টাকা দিব না, আপনাকে সামথিং মানি আমাদেরকে পে করতে হবে, যেটা আমরা বুকিং মানি বলে থাকি। ওটা 1000 হইতে পারে, 2000 আপনি দিতে পারেন। ওই ক্ষেত্রে বাকি টাকা আমরা কন্ডিশনে দিয়ে দিব। আপনারা প্রোডাক্টটা হাতে পাওয়ার পরে ফুল পেমেন্টটা কুরিয়ারে দিয়ে দিলেই হবে।